আজকে আমি একটি গল্প বলবো, তার নাম হলো দুষ্টের খেলা। একটা শহরে একটা ছেলে ছিল, তার নাম হলো রোহিত। সে খুবই দুষ্টু ছিল, যখন তখন যা পেত তাই করত। তো একদিন সে শুয়েছিল, তখনই কেউ দরজা থেকে ধাক্কা মারছিল। তখনই রোহিত যে বিছানায় শুয়েছিল সেখান থেকে উঠে গিয়ে একটা দৌড়েই একটা দরজার পিছনে লুকিয়ে গেল। তার মা বলল যে কি হয়েছে, কেন লুকোচ্ছ? নিশ্চয়ই তুমি কিছু করেছো, শুধু আমাকে কেউ বলুক যে তুমি কি কি ক্ষতি করেছো, তবে তো তোমাকে শিক্ষাটা আমি দিয়েই ছাড়বো। তখন তার মা গেট খুলে দেখলো যে প্রায় 10 জন আছে। তখন রোহিতের মা বললো যে একজন করে বলো। তখন সবাই বলল একজন করে। কেউ বলছে যে রোহিত আমার সুন্দর খেলনাটা ভেঙে দিয়েছে, কেউ বলছে রোহিত আমার সে পাতাগুলো তুলে তুলে নিয়ে খেলে, আর কেউ কেউ বলছে যে আমার দরজার পাশে একটা সুন্দর একটা কাচের মতো একটা জানালা ছিল, ওটাতে রোহিত সব সময় পাথর মারে আর ভেঙেই দিয়েছে এবার। তারপর কেউ বলছে যে আমার কুকুরকে মেরেছে রোহিত। তারপর কেউ কেউ বলছে যে আমার ঘর থেকে চুরি করেছে রোহিত কিছু, আমি লক্ষ্য করেছি, ওকে দেখেছি আমার ঘর থেকে বার হতে। এই সব কথা শুনে তো তারা প্রচণ্ড রেগে গেল। এবার সে তাকে শিক্ষা দিয়ে ছাড়বে ভাবলো। তো রোহিত ঘুমিয়ে গেল সেই দিন রাত্রেবেলা। যখন সকাল হলো তখন সে তার মায়ের কাছে বললো যে মা, আমাকে এবার স্কুল যেতে হবে, এখন তো সকাল 7:30 বাজছে, আমাকে তাড়াতাড়ি 8টার মধ্যে স্কুল যেতে হবে, আমাকে তাড়াতাড়ি আমার জামা কাপড় দাও। রোহিতের মা জামা দিল। তখন রোহিত দেখলো যে তার মা যে জামাটা দিয়েছে গেঞ্জি আর প্যান্ট, ওই গেঞ্জিটা কাদায় এমন মনে হচ্ছিল যে ওই গেঞ্জিটা থেকে কাদা বা মাটি ছিটিয়েছিল, ওই রকমভাবে গেঞ্জি আর প্যান্টটা ছিল। তখন তার মাকে বললো যে মা, আমার জামাটা এরকম কেন? আমি তো কালকে খেলে ধুলে এসেছিলাম, এই জামাটা খুলে রেখেছিলাম, তুমি কি কাচো নেই নাকি জামা কাপড়? তখন তার মা বললো যে না, আমার কেন কাচবো, আমার এখন সময় নেই, আমার তোমার ছাড়া অন্য কাজও করতে হবে, আবার খেতেও দিতে হবে। তখন ওই জামাটা পরেই খেতে চলে গেল। তার মা তাকে এক ধরনের রুটি খেতে দিয়েছিল, কিন্তু রুটিটা পুরানো ছিল। তখন রোহিত তো ভীষণ অবাক হয়ে যায় আর কাঁদতে থাকে, আর নিজেরও ভুল বুঝতে পারে, আর তার মাকে বলে যে মা, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। তখন সে বুঝতে পারলো যে দুষ্টুমি করলে শুধু ভালো হওয়া যায় না। তো আমরা এই গল্পটা থেকে এই শিক্ষাটা পেলাম যে কখনোই দুষ্টুমি করতে নেই।